বুঝেন ভাই আপনারা দিয়েন না আপনার লাগিবে আপনিও পারেন আমিও পারি ভাই আপনাদের 100 টাকা দিয়ে পারি ভাই রোদ্রে যা অবস্থা ভাই ভাঙতে দাও না এই আস্তে আস্তে এক ঘন্টারই সব রোজ এটি যা আসটা পাবো 6 টাকা করে 3 টাকা ভিতরে দামাদামি করে কবিতা বেশি না দাম কেউ 1500 দেখে দাম চাই কাস্টমার 20 টাকা লাভ হলে আলহামদুলিল্লাহ আর একজনের কাছে 20 টাকা লাভ করলে আলহামদুলিল্লাহ কবিতা সবের সুগন্ধটা 1 ঘন্টা 4.5 টাকা দেয় আর 5 টাকা 6 টাকা 3 টাকা করে পাইকার হলে বেশ পাইকার হলে বেশ একবার এই দোকান চেক করে নিয়েছিলাম বুঝছো আর 6 টাকা লয়ে না পরিস্থিতি আগে স্লিপ দেন ভাই এটা কি ব্যাপার ভাই স্লিপ দেন এটা কি ব্যাপার ভাই না ভাই এটা কি ব্যাপার ভাই এটা কি ব্যাপার আমার টাকা দেন স্লিপ দেন দেন ভাই সমস্যা নাই কি করা যায়